আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো ভিউয়ার্স, আজকে আমরা একটি সোল্ডারিং আয়রন রিভিউ করব। তো ভিউয়ার্স, আমরা যারা ইলেকট্রনিক্স নিয়ে কাজ করি, তো আমাদের প্রত্যেকেরই কিন্তু একটি সোল্ডারিং আয়রনের প্রয়োজন রয়েছে। তো আমরা যদি ভালো মানের সোল্ডারিং আয়রন ব্যবহার না করে থাকি, তাহলে কিন্তু আমরা ভালো মতো কাজ করতে পারবো না। তো এজন্য কিন্তু আমাদের সকলেরই কিন্তু একটি ভালো মানের সোল্ডারিং আয়রন প্রয়োজন রয়েছে। তো বাজারে কিন্তু অনেক ধরনের সোল্ডারিং আয়রন পাওয়া যায়, যেমন আমিও কিন্তু অনেকগুলো সোল্ডারিং আয়রন ব্যবহার করেছি। তো আমি যদি একটু দেখাই, তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো সোল্ডারিং আয়রন রয়েছে। এছাড়াও কিন্তু আমি আরও কয়েক ধরনের সোল্ডারিং আয়রন ব্যবহার করেছি। তো আজকে আমরা এই সোল্ডারিং আয়রনটিকে রিভিউ করব। তো এই সোল্ডারিং আয়রনটি সম্পর্কে আপনারা আজকে বিস্তারিত তথ্য জানতে পারবেন। তো আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই অন করে দেবেন। তো ভিউয়ার্স, চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা আমার হাতে যে সোল্ডারিং আয়রনটি দেখতে পাচ্ছেন, তো এখানে ব্র্যান্ডিং দেওয়া রয়েছে এবং এর মডেল হচ্ছে v900। তো চলুন এখন আমরা এটাকে খুলে দেখি। তো ঠিক এরকম প্যাকেটে আমরা আমাদের এই সোল্ডারিং আয়রনটিকে পাবো। তো ঠিক এভাবে আসবে আমাদের সোল্ডারিং আয়রনটি। তো এর সাথে শুধুমাত্র একটি বিট দেওয়া হয়ে থাকে, যেটা এখানে লাগানোই রয়েছে, এছাড়া কোনো বিট দেওয়া হয় না। তো ভিউয়ার্স, এখানে আমাদের যে তারটি রয়েছে, এই তারটি কিন্তু বেশ বড় রয়েছে, তো কাজ করতে সুবিধা হবে আমাদের। তো এছাড়া আর কিছু দেওয়া হয় না আমাদের সোল্ডারিং আয়রনের সাথে। তো সর্বপ্রথম আমরা জেনে নিই এই সোল্ডারিং আয়রনটির ওয়াট কত। তো ভিউয়ার্স, এটা 40 ওয়াটের একটি সোল্ডারিং আয়রন। তো এর ফলে কিন্তু আমাদের বিদ্যুৎ বিল বেঁচে যাবে, যেহেতু 40 ওয়াট। তো এই সোল্ডারিং আয়রনটির একটি বড় সুবিধা হচ্ছে আমরা খুব সহজেই কিন্তু আমাদের যে বিটটি রয়েছে এটা কিন্তু চেঞ্জ করতে পারবো। তো সেটা কীভাবে চেঞ্জ করবেন সেটা আমি একটু দেখিয়ে দিই। তো এখানে শুধুমাত্র এভাবে করে ঘুরিয়েই কিন্তু আপনারা এটাকে খুলে নিতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন, এবং এই হচ্ছে আমাদের বিট, এবং এটি হচ্ছে কয়েল, এটি বিট। তো আপনারা চাইলে কিন্তু অন্য বিটও লাগাতে পারবেন, শুধুমাত্র এভাবে করে চেঞ্জ করে নিতে পারবেন আপনারা। তো এটি হচ্ছে কিন্তু বড় সুবিধা আমাদের এই সোল্ডারিং আয়রনের। এই যে সোল্ডারিং আয়রনগুলো রয়েছে, এগুলোকে আপনাদের নাট খুলতে হয়, তারপর লাগাতে হয়। এটা 60 ওয়াটের একটি তাতাল। তো ভিউয়ার্স, চলুন এখন আমরা এটাকে একটু গরম করে দেখি। তো আমি কারেন্টের লাইনে দিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, ফিরে আসলাম 2 মিনিট পর, এবং আমাদের যে সোল্ডারিং আয়রনটি রয়েছে এটা কিন্তু হিট হয়ে গিয়েছে। তো আমি একটু চালিয়ে দেখাই। তো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দরভাবে কাজ করতেছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দরভাবে কাজ করতেছে এখানে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দরভাবে কাজ করতেছে। মাত্র আমি 2 মিনিট হিট দিয়েছি, তাতেই কিন্তু এটা সুন্দরভাবে কাজ করতেছে। অর্থাৎ
এটা কিন্তু খুব তাড়াতাড়ি হিট হয়ে গিয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর কাজ করতেছে এটা। তো আমি এটার উপর একটু চেক করে দেখি। তো ভিউয়ার্স আপনারা দেখতেই পাচ্ছেন এটা কত সুন্দর কাজ করতেছে। তো এটা কিন্তু খুব তাড়াতাড়ি হিট হয়ে গেছে আপনাদের তাতালটি। তো আমি যদি এখন একটু ভোল্টেজটি এখানে পরিমাপ করে দেখাই আপনাদেরকে, তাহলে আপনারা দেখবেন যে আমাদের যে সোল্ডারিং আয়রনটি রয়েছে এটা কিন্তু লো ভোল্টেজেও খুব সুন্দর কাজ করতেছে। তো আপনারা এখানে ভোল্টেজটি দেখতেই পাচ্ছেন, এখন কিন্তু 188 ভোল্ট রয়েছে। তো এত কম ভোল্ট থাকার পরেও কিন্তু এটা আমাদের সুন্দরভাবে কাজ করতেছে, এবং এখানে যদি আমাদের 220 ভোল্ট থাকতো তাহলে আরও ভালোভাবে কাজ করতো। তো আমাদের কিন্তু 190 ভোল্টেও কিন্তু আমাদের যে সোল্ডারিং আয়রনটি রয়েছে সেটা কিন্তু সুন্দরভাবে কাজ করতেছে। তো এখন আমরা কথা বলবো যে বাজারে তো অনেক ধরনের সোল্ডারিং আয়রন পাওয়া যায়, তাহলে সেই সোল্ডারিং আয়রনগুলো না কিনে আমরা কেন এটা কিনবো, বা আমি এটা কেন কিনলাম, তো সেটা নিয়ে এখন আমরা কথা বলবো। তো ভিউয়ার্স বাজারে কিন্তু অনেক ধরনের সোল্ডারিং আয়রন পাওয়া যায়, যেমন এই সোল্ডারিং আয়রনগুলো রয়েছে, এটা রয়েছে, আবার এটা রয়েছে। এটা আর এটা প্রায় সেম, শুধুমাত্র ব্র্যান্ড আলাদা, এগুলো প্রায় সেম আর কি। তো এখন আমরা কথা বলবো আমি কেন এটা নিলাম এটা ব্যবহার না করে। তো ভিউয়ার্স এই যে সোল্ডারিং আয়রনটি রয়েছে এটা 60 ওয়াট, এটা 25 ওয়াট। এই যে সোল্ডারিং আয়রনগুলো রয়েছে এগুলো যদি আমরা কারেন্টে লাগাই এবং এটা হিট হতে মোটামুটি 5 থেকে 6 মিনিট টাইম লাগে। তো এটা কিন্তু এটার মতো খুব তাড়াতাড়ি হিট হয় না, এই একটি বিষয়। তাছাড়া এই যে সোল্ডারিং আয়রনটি রয়েছে এটাকে চালাতে গেলে মিনিমাম আমাদের 200 থেকে 210 বা 20 ভোল্ট লাগে। তো 200 থেকে 220 ভোল্ট হলে এটা খুব সুন্দরভাবে কাজ করে। আমাদের এই যে তাতালটি রয়েছে এটা 190 ভোল্ট বা 180 ভোল্টে বা 170 ভোল্টেও যে পরিমাণ কাজ করে সেটা কিন্তু এই 180 ভোল্ট বা 170 ভোল্টে আমাদের এই যে তাতালটি রয়েছে এটা কাজ করে না। অর্থাৎ এটা লো ভোল্টেজেও ভালো কাজ করে, কিন্তু এটা লো ভোল্টেজেও কিন্তু আমাদের ভালো কাজ করে না। তো সেজন্যই আর কি আমার এটা কেনা, কারণ আমার এখানে ভোল্টেজ সব সময় অর্থাৎ রাতের বেলা আমার ভোল্টেজ প্রায় 170 থেকে 180 এরকম থাকে। তো সেই ভোল্ট দিয়ে আমি কিন্তু এই যে তাতালটি রয়েছে এটা ভালো মতো চালাতে পারি না। তো সেজন্যই মূলত আমার এই সোল্ডারিং আয়রনটি কেনা। আর এই সোল্ডারিং আয়রনটি একটু ভারী রয়েছে, আর এর যে ওজন রয়েছে এটা খুবই হালকা। তো আমাদের কাজ করতে কিন্তু অনেক সুবিধা হয় এই যে সোল্ডারিং আয়রনটি রয়েছে সেটা ব্যবহার করে। আমি এর আগেও ব্যবহার করেছি, তো এটা ভেঙে যাওয়ার কারণে আমি এটা কিনলাম। এটা কিন্তু ওজন অনেক হালকা, এটা একটু ভারী রয়েছে। তাছাড়া এটা মোটামুটি প্রায় একই ধরনের কাজ করে থাকে যদি আপনাদের ভোল্টেজ ভালো হয়ে থাকে, অর্থাৎ আপনাদের বাসাবাড়ির লাইনে যদি সবসময় 220 ভোল্ট আপনারা পান তাহলে মনে করেন যে এটা না কিনলেও চলবে। তো আপনারা চাইলে এটাও কিনে নিতে পারেন। তো এখন আমরা কথা বলবো যে এই সোল্ডারিং আয়রনটির দাম কত। তো ভিউয়ার্স এই সোল্ডারিং আয়রনটি আমি কিনেছি দারাজ থেকে। তো দারাজে নিয়েছে
232 টাকা। তাছাড়া আপনারা যদি অনলাইন মার্কেটে না কিনে যদি আপনারা লোকাল মার্কেটে কিনেন তাহলে এই সোল্ডারিং আয়রনটি আপনারা 250 থেকে 300 টাকার ভিতরেই পেয়ে যাবেন। আর এই যে তাতালটি রয়েছে এই তাতালটি আপনারা 120 টাকা থেকে শুরু করে 150 টাকার ভিতরেই পেয়ে যাবেন। তো মূলত এটা হচ্ছে পার্থক্য, এটা লো ভোল্টেজেও কাজ করে এবং তাড়াতাড়ি হিট হয়। তাছাড়া এটা ওজনেও হালকা, আর এখানে বিট চেঞ্জ করতেও মোটামুটি অনেক সুবিধা রয়েছে, কারণ শুধুমাত্র এটা ঘুরাইলেই আমরা বিটটি চেঞ্জ করে নিতে পারবো। তো এখানেও সুবিধা রয়েছে। তো এত সুবিধা থাকার পরেও কিন্তু এখানে অসুবিধা রয়েছে। এই তাতালটি প্রচুর পরিমাণে হিট হয় এবং এর যে বিটটি রয়েছে তো আপনারা দেখতে পাচ্ছেন বিটটি কিন্তু ক্ষয় হতে শুরু করেছে এবং এখানে প্রচুর পরিমাণে ময়লা জমে। তো আমি বলবো যে এই যে তাতালটি রয়েছে এই তাতালটি চালাতে গেলে আপনারা অবশ্যই একটি সিরিজ লাইন ব্যবহার করবেন। তো আপনি যদি এই সোল্ডারিং আয়রনটি কোনো সিরিজ লাইন ছাড়া ব্যবহার করেন অর্থাৎ ডিরেক্টলি 220 ভোল্টে চালান, তাহলে যে সমস্যাটি আপনারা ফেস করবেন সেটা হচ্ছে যে খুব তাড়াতাড়ি ঠিক এখানে ময়লা জমবে এবং আপনাদের যে বিটটি রয়েছে এটা ক্ষয় হতে শুরু করবে। আপনাদেরকে কয়েকদিন পর পর বিট চেঞ্জ করতে হবে। তো আমি বলবো যে আপনারা অবশ্যই এটা ব্যবহার করতে হলে একটি সিরিজ লাইন ব্যবহার করবেন এবং আপনারা কাজ শেষে অবশ্যই এটা পরিষ্কার করে নেবেন, অর্থাৎ আপনাদের যে বিটটি রয়েছে এটা আপনারা অবশ্যই পরিষ্কার করে নেবেন। তো ভিউয়ার্স এই ছিল এই তাতালটির বিষয়বস্তু। তো আপনারা চাইলে এই তাতালটিও কিনতে পারেন এবং এটিও কিনতে পারেন। এটাও যে খুব খারাপ সেটা না, যদি এটাতে ভোল্টেজ ভালো দেন আপনারা 220 বা 210 বা 200-র উপরে যদি দেন তাহলে এটা খুব সুন্দরভাবেই কাজ করে। আর এখানে বিট হিসেবে আপনারা একটি তামার বিট লাগিয়ে নেবেন, তাহলেই কিন্তু আপনারা এটা ব্যবহার করবেন। এটিও কিন্তু একটি ভালো মানের তাতাল। তো যেহেতু আমার ভোল্টেজের সমস্যা সেহেতু আমি এই তাতালটি ব্যবহার করতেছি এখন। এটা আমার কাছে ভালো লেগেছে এবং এর যে ওয়েটটি রয়েছে এটা খুবই হালকা, এটার থেকে এটা খুবই হালকা। তো যার কারণে আমার এটা ভালো লেগেছে। তো এটা আমি আজকের পর থেকে ব্যবহার করব। তো আপনারা চাইলে এটাও কিনতে পারেন অথবা এটাও কিনতে পারেন অথবা এটাও কিনতে পারেন। তো এই হচ্ছে বিষয়। তো ভিউয়ার্স আজকে এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই অন করে দেবেন। তো ভিউয়ার্স দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।